Hello and welcome to QuickLine24.com. So Ruhul Amin from Maspro Degree College. So here with me, helicopter Bablu, who has been playing table tennis cricket across the Bangladesh. Today he has come here to play for Roja Riders. Actually, he has come here to play an exciting final. So Bablu bhai, first of all, how are you today? Alhamdulillah, I'm good. You can see huge crowd. They actually come here to watch today's the final. Are you excited? আসলে রাজবাড়ির খেলা সবসময় আমি উপভোগ করি, এক্সাইটমেন্টটা থাকবে। পাশাপাশি রোজা রাইডার্সের টিমে খেলতেছি, সো একটু বেশি এক্সাইটেড। ওয়ান অফ মাই মোস্ট ফেভারিট টিম ওনার ইন বাংলাদেশ, রেজাউল ভাই, ওনার অফ রোজা রাইডার্স। মানে ভালো লাগতেছে খুব বেশি এই জায়গায় আসতে পেরে এবং ওনার টিমে অংশগ্রহণ করতে পেরে। It seems to me pitch it will be playing the vital role. So how many runs do you want to score today here? আসলে যে জায়গায় খেলি চেষ্টা করি ভালো একটা স্কোর করার, হোয়াট এভার দ্য স্কোর ইজ ট্রাই করবো একটা ভালো স্কোর করার। এবং বরাবরই আমি রাজবাড়িতে ভালো খেলি। লাস্ট ইয়ার এই পাশে একটা মাঠ ছিল, এখানে ম্যান অফ দ্য ফাইনাল হয়েছে, আপনি সম্ভবত এখানে অ্যাটেন্ড করছিলেন। তো আজকেও চেষ্টা করবো ম্যান অফ দ্য ফাইনালটা নেওয়ার। এইরকমই চেষ্টা থাকে আসলে সব ম্যাচেই ভালো খেলার, কোনোদিন হয় কোনোদিন হয় না। তো নিজের সর্বোচ্চটুকু দিয়ে ট্রাই করবো ফাইনালের সাথে ভালো একটা খেলা উপহার দেওয়ার এবং নিজের দলকে একটা জয় উপহার দেওয়ার। Thank you so much being time with us. ওয়েলকাম। So helicopter Bablu was with me and he wants to play good cricket today and he wants to get the man of the match for today's game. Thank you so much everyone being time.